ছোটবেলায় আমরা বইয়ে কবিতা পড়তাম। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আর আজকে আমি সেই হাঁটু জল দিয়ে নদী পার হচ্ছি, কারণ এখন বৈশাখ মাস। চারদিকে মাঠে সোনালি ফসল, আর তপ্ত খরা রোদ দেওয়া সূর্যটাও যখন শেষ বিকেলের দিকে নিবু নিবু করে অস্তমিত হয়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের হাওরের সৌন্দর্য।